এখন কি করি? ও হ্যাঁ, ওই তো দুজন আসছে। আরে আপু, আমার ব্যাগটা একটু ধরুন না আপনি। ওরে বেবি দেখো না, ও জামা খুলতেছে। আরে হায় হায়, এটা কেমন অসভ্যতা! হ্যাঁ কেন আপু, কি হয়েছে? আরে এই যে তুমি রাস্তাঘাটের ভিতরে জামা চেঞ্জ করছো, সবাই তাকিয়ে আছে তোমার দিকে। আমার বয়ফ্রেন্ড নাও। আরে আপু আর বলবেন না, আমার পিছনে প্যান্টটা তো ছিঁড়ে গিয়েছে, তার জন্য এখানেই জামাটা আমি চেঞ্জ করে নিচ্ছি। ওরে বেবি দেখেছো মেয়েটা কি মোটু? আমাকে আপনি মোটু বললেন তো, দাঁড়ান এই জামাটা পরে আমি এক্ষুনি হট এবং সুন্দর হয়ে দেখাচ্ছি। আরে বা আসলেই তো দেখো বেবি, ও কি সুন্দর হট এবং চিকন হয়ে গেল। আচ্ছা এই আপু শোনো না, প্লিজ আমাকে এরকম একটা জামা ফ্রিতে দিবে প্লিজ। এই জামাটা আমি দাগিয়ে দিব, যারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, কমেন্টে লাভ লিখ দিয়ে যাবে।